হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি এসেছি আমার বাড়ি জি প্লট ঘুরতে, এমনি একটু দরকার ছিল, এসেছিলাম। তো এসে দেখলাম যে আমাদের বাড়িতে একটা পায়রার বাসা ছিল। তো সেই পায়রার বাসায় পায়রা ডিম পেড়েছে, বাচ্চা হয়েছে। তো চলো তোমাদেরকে পায়রার বাসাটা দেখাই। তো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছ পায়রা আছে, তো এদেরই বাচ্চা হয়েছে ঝুড়ির ভিতরে। ওই যে ঝুড়িটা টাঙানো আছে, ওইটার ভিতরে বাচ্চা হয়েছে। তো তো ফ্রেন্ড, বাচ্চা হয়েছে আওয়াজ শুনেছি, কিন্তু আমি এখন দেখিনি যে কিরকম বাচ্চা হয়েছে, কত বড় হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে গিয়ে দেখবো। তো ফ্রেন্ড, ঝুড়িটা উপরে আছে, এই যে ঝুড়িটা উপরে আছে, আমি উঠতে পারবো না, তাই সেলফি স্টিকের মাধ্যমে উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই কই গেল রে? ইস, সেটা ভর্তি করেছে এই আমাদের। এই যে দুটো বাচ্চা হয়েছে, তো এই বাচ্চা দুটোকে আমি নেবো, আর আমি পালবো, গায়ের সঙ্গে করে রেখে পুষবো, পোষা পাখি বানাবো। বাচ্চা দুটোকে আজকে আমি নিয়ে নেবো, আর নিয়ে আমি মামার বাড়িতে থাকি, সেখানেই চলে যাব আবার। তো ফ্রেন্ডস, বাচ্চাগুলোকে পেড়ে এনেছি, এই দেখো হাতে আছে। তো এই বাচ্চাটাকে আমি পালবো, পুষবো, গায়ের সঙ্গে থাকবে আমার। তো সেরকমভাবেই রাখার চেষ্টা করব। তো ফ্রেন্ড, আজকের মতো ভিডিও এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তীতে এরকম আরও অনেক ব্লগ ভিডিও পাওয়ার জন্যে। তো বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।